নমস্কার, আমি ডাক্তার অনির্বাণ সাউ। আমার চ্যানেল একটু চিন্তা একটু ভাবনা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা বা টপিকটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ড্রাই কফ, মানে শুকনো কাশি। এখনকার দিনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চেম্বারে, প্রথমেই বলে রাখি যে আমাদের চেম্বারে যে সমস্ত রোগীরা আসেন বা দেখাতে আসেন তাদের সবাইকে বলে দেওয়া থাকে যে আমাদের চেম্বারে শুধুমাত্র পুরনো এবং জটিল রোগেরই চিকিৎসা হয়। এছাড়া জ্বর, সর্দি, কাশি এই রকম চিকিৎসা আমরা চেম্বারে সাধারণত করি না, ঠিক আছে? কারণ আমাদের পুরনো এবং জটিল রোগের রুগী এতটা পরিমাণ আমাদের চেম্বারে যে চাপটা থাকে, এরপর যদি জ্বর, সর্দি, কাশির রুগী আসে তাতে আমাদের চাপ আরও অনেকটা বেড়ে যায়, ফলে সেই রুগীগুলোকে দেখতে একটু অসুবিধা হতে পারে। সেই জন্যই জ্বর, সর্দি, কাশির রুগীদের আমাদের বারণই থাকে যে আপনারা মানে এই সমস্ত পুরনো রোগ না হলে আমাদের চেম্বারে যাতে না আসা হয়, ঠিক আছে? আমরা আমাদের এমনকি পলিব্যাগেও আমরা লিখে রেখে থাকি যে এখানে শুধুমাত্র কেবলমাত্র পুরানো জটিল রোগেরই চিকিৎসা করা হয়। যে সমস্ত রোগগুলোর জন্য আপনি অ্যালোপ্যাথি অনেকদিন দেখাচ্ছেন, ভালো হচ্ছে না, যেগুলো অপারেশন করতে বলেছে, আপনি যাতে সেগুলো অপারেশন করতে না হয়, এই টাইপের রুগী সাধারণত আমরা দেখি, ঠিক আছে? কিন্তু তা সত্ত্বেও আজকে এই শুকনো কাশি নিয়ে কথা এই কারণে বলতে হচ্ছে যে এইগুলো বারণ করা সত্ত্বেও বা পলিব্যাগে আমাদের বলা থাকা সত্ত্বেও দেখছি আজকাল প্রচুর কাশির রুগী আমাদের চেম্বারে আসছে। তো চেম্বারে যখন আসছে তাদেরকে যখন আমরা জিজ্ঞাসা করছি যে কাশির রুগী তো আমাদের বারণই থাকে, আপনারা কেন আসছেন আমাদের চেম্বারে, তখন তারা দেখাচ্ছে যে কাশিটা আজকে থেকে না ডাক্তারবাবু, কাশিটা প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে হচ্ছে। এর জন্য আমরা এই ডাক্তার দেখিয়েছি, দেখছি তারা অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারা অ্যান্টি অ্যালার্জেটিক ওষুধ দিয়েছে, তারা কাপ সিরাপ দিয়েছে, সমস্ত ওষুধপত্র যা যা চলে সেই সব খাওয়া হয়েছে। এমনকি অনেক হোমিওপ্যাথি ডাক্তারও কেউ দেখিয়েছে। এই ওষুধগুলো খাওয়ার পরেও দেখা যাচ্ছে যে তাদের কাশি ভালো হচ্ছে না, ঠিক আছে? তো এই কাশি ভালো না হওয়ার কারণটা কি? আগে তো কাশি মানুষের ঠিক হয়ে যেত, এখন মানুষের এই কাশিগুলো ভালো হচ্ছে না কেন? এই কাশি ভালো না হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এক ধরনের অ্যাসমা এখন খুব প্রচুর পরিমাণে মানুষের মধ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে বাচ্চাদের মধ্যে। সেটা হচ্ছে কফ ভ্যারিয়েন্ট অ্যাসমা, ঠিক আছে? তো যখন রুগীকে আমরা বলছি যে আপনার বাচ্চার বা আপনার কফ ভ্যারিয়েন্ট অ্যাসমা আছে, তখন রুগী বলছে না না, আমার তো কোনো হাঁপানি নেই, আমি তো রাস্তাঘাট ভালোভাবে চলি, সমস্ত কাজ করি, আমার তো কিছুই না ডাক্তারবাবু, শুধু শুকনো কাশি হয়। এমনকি আমি এক্সরেও করেছি, এক্সরেতেও দেখাচ্ছে। অ্যাকচুয়ালি বলে রাখি যে নর্মাল ক্লাসিক অ্যাথমা আর কমপ্লেন অ্যাথমার মধ্যে তফাৎটাই অনেকের জানা নেই। আজকে এটা জানাবো বলেই আজকের ভিডিওটা আমরা সাধারণত করতে এসেছি। নর্মাল ক্লাসিক অ্যাথমাতে কী হয়, রুগী হাঁপিয়ে যাবে, রুগী কাজ করতে করতে তার বুকে সাঁই সাঁই আওয়াজ হবে, ডাক্তারবাবু স্টেথো লাগিয়ে যখনই চেস্ট চেক করবে তখন দেখবে সেখানে হুইজলিং সাউন্ড আসছে, ঠিক আছে? বুকের মধ্যে প্রচুর সর্দি ঘর ঘর করতে থাকে, ঠিক আছে? এক্সরে করলে সেখানে পরিষ্কার অ্যাথমার ওই মিউকাসগুলো চেস্টে আমরা দেখতে পাই। কিন্তু যখন কফ ভ্যারিয়েন্ট অ্যাথমা হয় তখন কিন্তু সেখানে রুগী 1 নম্বর হাঁপিয়ে যায় না, রুগীর বুকে কোনো রকম সমস্যা হয় না, জিএস এক্সরেতেও কিচ্ছু ধরা পড়ে না। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমাদের যে এটা আছে, মানে আমি যদি আপনাকে লাংসের ছবিটা দেখাই, সেটা হচ্ছে জাস্ট মিনিট। একবার এখানে কিছু দিন আসো, এই যে আমাদের লাংস আছে, ঠিক আছে? এই লাংসের মধ্যে এই যে লাংস যেটা আছে, এই লাংসের মধ্যে যে দুদিকে যে লাংস আছে, এই লাংসে এখানে কোনো প্রবলেম হয় না, এখানে প্রবলেম মেনলি হয় ট্র্যাকিয়াতে। অর্থাৎ এই যে ট্র্যাকিয়াটা আছে, এই ট্র্যাকিয়ার মধ্যে এক ধরনের ইনফ্লামেশন হবে। এই ট্র্যাকিয়াটা ইনফ্লামেশনটা হওয়ার জন্য তখন দেখা যায় যে ওখানে ওই শুকনো কাশি এক ধরনের শুরু হচ্ছে, ঠিক আছে? কফ ভ্যারিয়েন্ট অ্যাজমাতে যেটা হয় সেটা এক এবং একমাত্র সমস্যা কি, এর সমস্যাটা হচ্ছে শুকনো কাশি। এই শুকনো কাশি দিন নেই, রাত নেই, সকাল নেই, বিকেল নেই, যখন তখন হতে পারে। স্পেসিক্যালি রাতের দিকে একটু বেশি হয়। আপনি কোনো রকম হাঁপিয়ে যাবেন না, আপনি কোনো কাজ করতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? শুধুমাত্র দেখা যায় বছরের নির্দিষ্ট কিছু সময়, এই বর্ষার পর, এই শীতের সময়টায়, মানে যখন ওয়েদার একটু চেঞ্জ হচ্ছে তখনই কাশিটা হচ্ছে। যদি এটা 1 বছর কি 2 বছর এরকম দেখছেন কাশি হচ্ছে, চিন্তা করার দরকার নেই। কিন্তু দেখেন প্রতি বছর বছর ঠিক নির্দিষ্ট এই সময়গুলোতেই কাশিটা হচ্ছে, এবং সেই কাশিটা আগে 1 বার 2 বার ওষুধ খেলে ঠিক হয়ে যেত, এখন সেই ওষুধ কাশিটার অনেক দিন ধরে আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু সেই কাশিটা আর কমছে না বা সেই কাশিটা ভালো হচ্ছে না। তা আপনাকে বুঝে নিতে হবে যে বছরের পর বছর নির্দিষ্ট একই সময় কাশিটা হচ্ছে, সেই কাশিটা ওষুধ খেলেও ভালো হচ্ছে না, অথচ 4 সপ্তাহ 6 সপ্তাহ পর কাশিটা নিজে থেকে আবার ঠিক হয়ে যাচ্ছে। অনেক সময় এরকম হয় আমাদের, রুগী আগে 3-4 সপ্তাহ অন্য ডাক্তার দেখিয়েছে, আমার কাছে এসে দেখালো, আমি ওষুধ দিলাম, ভালো হয়ে গেল।
রুগী ভাবছে এটা ডাক্তারবাবুর জন্য ভালো, এটা কখনোই আমার জন্য ভালো হলো না। এখন এই রোগটার নিয়মই হচ্ছে এটা, যে 4 থেকে 5 সপ্তাহের মধ্যে এই কাশিটা ঠিক হয়ে যাবে। কিন্তু যদি এটা বছরের পর বছর হতে থাকে, আর যদি এটা নির্দিষ্ট সময় হয়, ঠিক ওয়েদার চেঞ্জ হলেই হচ্ছে, এবং যদি দেখেন যে কোনো ওষুধ খেয়েই কাশিটা যাচ্ছে না, একদম 4 সপ্তাহ 5 সপ্তাহ এমনকি 6 সপ্তাহ পর কাশিটা তবে নিজে থেকে চলে যাচ্ছে, তো নর্মালি কখনোই এটাকে আপনারা নর্মাল কাশি ভাববেন না। এই শুকনো কাশিটা কোনো নর্মাল কাশি নয়, মনে হচ্ছে নর্মাল কাশি, কিন্তু এটা একটা কফ ভ্যারিয়েন্ট অ্যাসমার একটা প্রথম স্টেপ। এটাই পরবর্তীকালে আপনার ক্লাসিক্যাল অ্যাসমা, যে অ্যাসমায় আপনি হাঁপিয়ে যাবেন, বুকে সর্দি হবে, সেই অ্যাসমায় চলে যেতে পারে, ঠিক আছে? তাই যদি দেখেন যে এরকম কাশি হচ্ছে, সেটা বারবার হচ্ছে, সেটা ওষুধ খেলে প্রথমে ঠিক হচ্ছে না, তাই পরবর্তীকালে এই সমস্ত কাশির জন্য কখনোই নর্মাল ডাক্তার না দেখিয়ে স্পেশালিস্ট ডাক্তারকে দেখান, ঠিক আছে? কোয়ালিফাইড ডাক্তারদের দেখান, যারা এই কাশিটাকে কী বা কিসের কাশি বোঝার ক্ষমতা রাখে, এরকম ডাক্তারদের আপনারা দেখান। আর অ্যালোপ্যাথিতে গেলে এইসব দেখেছি আমরা যে ইনহেলার তারা দিয়ে দেয়, ইনহেলার দিলে তারা অনেকটা ভালো থাকে। আর যারা ইনহেলার না নিয়ে এই রোগটাকে ভালো করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আশা করছি এই টাইপের কাশি, যে কফ ভ্যারিয়েন্ট অ্যাসমা যেটা আপনাদের শুরু হচ্ছে, এটাকেই প্রথমেই আমরা আটকে দিতে পারবো, যাতে না এটা কখনো ক্লাসিক্যাল অ্যাসমা পর্যন্ত চলে যেতে পারে। নমস্কার।